pressure. His timing is exquisite. This stroke should give him a lot of confidence. Bihala kono gram noy. Bihala kono shohor noy. Bihala kono jongol noy. Bihala kono upottokao noy. রাত 10:30টায় নক্ষত্রের আলোয় ট্রাম ভর্তি লোক, রাত 11টায় খিদিরপুরের দিক থেকে পাঁচখানা 37 নম্বর ছুটে আসছে গোটা খিদিরপুর নিয়ে, রাত 12টায় ডায়মন্ড হারবার রোড চলতে শুরু করল। 2 মিনিটের মধ্যে ডায়মন্ড হারবার রোড কীর্তিনাশার মতো ছড়িয়ে পড়ল ভারতবর্ষে। কয়েক হাজার মাইল দূরে বেহালার ছেলেটা ব্যাট করছে এখন, শান্ত কিন্তু রাগি, স্থির কিন্তু তেজি, সমাহিত কিন্তু ছটফটে। মা দেখো কি সুন্দর দেখাচ্ছে আমাদের ছেলেটাকে। কে বলল কথাটা? আমি। কি আমি? তারাতলায় থাকো? না, আমি রাজারহাটে থাকি, আমি বারাসাতে থাকি, আমি বহরমপুর, আমি বালুরঘাট, আমি কোচবিহার। রাত্রি 12:30, আকাশ থমথমে, ভারতবর্ষের আকাশ চিরকালই থমথমে। জ্যোৎস্নায় ভরে গেছে ভারতবর্ষ, গরিবের ভারত, বড়লোকের ভারত, অভিজাত ভারত, দলিত ভারত। একটা দুরন্ত ছয় মারল ছেলেটা, জ্যোৎস্না পার হয়ে বল গিয়ে পড়ল আসামের জঙ্গলে। সেখানে তিনজন টেররিস্ট বসে আছে সায়ানাইড খাবে বলে, তিনজনই লাফিয়ে উঠল, আহ মৃত্যু, আর একটা ছয় দেখে যেতে চাই, জীবন কি সুন্দর। কয়েক হাজার মাইল দূরে ব্যাট করছে বেহালার ছেলেটা, জ্যোৎস্না পার হয়ে এবার বল এসে পড়ল বম্বের ধারাভিতে, এশিয়ার সবচেয়ে বড় বস্তিতে। তিনজন মারামারি করছিল রুটি তরকা নিয়ে, থেমে গেল, গোটা বস্তি হৈ হৈ করে উঠল, আবার ছয়। জোয়ারের মতো বেরিয়ে এলো গোটা ছত্রি, খেতে না পাওয়া জ্যোৎস্নার হুমকি দাঁড়ানো ভারতবর্ষ। জ্যোৎস্না পার হয়ে, জ্যোৎস্না সরিয়ে বল এসে পড়ল আমেদাবাদে। বল জিজ্ঞেস করলো, তোমরা কাকে পুড়িয়ে মারছ? বল এসে পড়ল শ্রীনগরে, বল জিজ্ঞেস করলো, কি হয়েছে তোমাদের, এত বছর ধরে একই ভুল করে চলেছো তোমরা। ভারতবর্ষ বেরিয়ে এলো একটা ছয় দেখবে বলে। মা দেখো দেখো কি সুন্দর দেখাচ্ছে আমাদের ছেলেটাকে। কে কে বললো কথাটা? আমি। আমি কে? আমি ধর্ম, আমি অধর্ম, আমি ব্রাহ্মণ, আমি চণ্ডাল, আমি রাস্তা ছাট দিই, আমি ইট ভাটায় ইট তুলি, আমি কলেজে পড়ি, আমি আমি মাঠে, আমি বস্তিতে, আমি বারোতলায়, কে কে আসলে কে? আমাকে চিনলে না? আমি ভারতবর্ষ। আর ওই যে জায়গাটা, ট্রাম লাইন চলে গেছে গরিবের ঘর ছুঁয়ে, অনন্ত নক্ষত্রে ঘেরা, ওটাই বেহালা, ওটাই ওর পাড়া। বিদ্যুৎ বেগে আরেকটা বল ছুটে যাচ্ছে বাউন্ডারির বাইরে, গ্যালারি নয়, গোটা ভারতবর্ষ উঠে দাঁড়িয়েছে এত রাতে। বলটা কোথায় গিয়ে পড়ল একটু দেখবে বলে, ধর্ম ভুলে, জাতি ভুলে, দাঙ্গা ভুলে একসঙ্গে। এবারে সিঙ্গানো যাই কিনা দেখো না, দাদাকে তুমি কি চেনো না, দেখা ব্যাটে বলছ চলুন লড়কে লেঙ্গে চাল চলুন, সারা লড়ে পারবে না, দাদা কোথায়?